Please set your phone to airplane mode. ওয়েলকাম ব্যাক। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময় কিন্তু এই ধরনের রিলসগুলো অনেকটাই ট্রেন্ডিং, আর এই ধরনের ভিডিওগুলো আপনি কীভাবে এডিটিং করবেন সেটাই মূলত আজকে এই ভিডিও দেখাবো। এর জন্য আপনারা একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিবেন, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবো। তো প্লে স্টোর থেকে এখান থেকে জাস্ট আমি সার্চ করব। ওকে, এটা খুবই কমন একটি অ্যাপ্লিকেশন, জাস্ট ক্যাপকাট লিখে সার্চ করবেন। ওকে, তো লিখে সার্চ করার পর ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, জাস্ট আমরা সরাসরি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। এর মাধ্যমে মূলত হচ্ছে আমরা এই ভিডিওটাকে এডিটিং করব, যেটা খুবই সহজ হয়েছে। এবং এইখান থেকে আমরা যেহেতু এখানে ওপেন করছি, করার পর এখান থেকে টেমপ্লেটে লোড দিচ্ছে অটোমেটিক্যালি। ওকে, আপনার ক্ষেত্রে এইখানে থাকতে পারে, যারা বিগিনার আছেন তাদের ক্ষেত্রে বলি। তো এখান থেকে সরাসরি টেমপ্লেট অপশনে চলে যাবেন। এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট দেখতে পারবেন। এই ভিডিও থেকে আমরা উপরে সার্চ অপশন দেখতে পাবো, অনেকেরই এখানে থাকতে পারে। তো এখানে খুঁজে পাওয়ার চান্স অনেকটাই কম থাকে, যেহেতু অনেক ধরনের টেমপ্লেট আছে। তো আমরা এখান থেকে সব থেকে সহজ ওয়ে যেটা, সেটা হচ্ছে সার্চ অপশন। এখান থেকে জাস্ট আমরা সার্চ অপশনের উপরে ক্লিক করবো। ওকে, এরপর এখান থেকে আমরা সার্চ করব প্লিজ। ওকে, জাস্ট এখানে টাইপ করবো প্লিজ সেট ইউর। ওকে, এখানে দেখবেন যে সার্চে চলে আসবে সেট ইউর ফোন ওকে টু এয়ারপ্লেন মোড। ওকে, তো জাস্ট এখানে লিখে সার্চ করলে দেখবেন যে অনেক ধরনের টেমপ্লেট চলে আসছে। এর থেকে সর্বপ্রথম যে টেমপ্লেট, অনেক সময় প্রথমে না আসলে পরে যে টেমপ্লেটগুলো সেগুলো দেখতে পারবেন। তো আমরা প্রথম টেমপ্লেটটাতে ক্লিক করব। ওকে, জাস্ট এখানে আমরা প্লে করব এবং দেখব। ওকে, Please set your phone to airplane. ওকে, তো আপনি যখন সাউন্ড অথবা মিউজিকটি শুনবেন তখন কিন্তু বুঝতে পারবেন। তো এখানে আমরা জাস্ট মিউজিকটিকে মিউট করে রাখছি। আপনারা এখন যে কাজ করবেন, এখান থেকে ইউজ টেমপ্লেটে ক্লিক করবেন। ওকে, শিওর হয়ে দেন ইউজ টেমপ্লেটে ক্লিক করবেন, ফটোস অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আপনার গ্যালারি থেকে সকল পিকচার এখানে দেখতে পারবেন। ওকে, জাস্ট পিকচারগুলো এখানে লোড নিচ্ছে। তো এইখান থেকে আমি আমার মতো করে কিছু পিকচার সিলেক্ট করে নিচ্ছি। আপনি আপনার মতো করে যে পিকচার দিয়ে ভিডিওগুলো এডিটিং করতে চান সেই পিকচারগুলো সিলেক্ট করবেন। জাস্ট কিছু পিকচার সিলেক্ট করবেন, আমি নিলাম। নেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। এখানে আপনি আপনার মতো করে পিকচার সিলেক্ট করবেন, ভয়েস হলে ভয়েস এবং গার্লস হলে গার্লসের। ওকে, তো জাস্ট এখানে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে কিছুটা স্লোলি প্লে হবে যেহেতু আমাদের স্ক্রিনে চলতেছে। ওকে, এখানে কিন্তু টোটালি পারফেক্ট আছে। আমি যদি সাউন্ড দিই তাহলে এখানে বুঝতে পারবেন। ওকে, জাস্ট এখানে সাউন্ড দেন হচ্ছে, আমরা যদি প্লে করি এখান থেকে। ওকে, সব কিছু ঠিকঠাক আছে। জাস্ট আমরা এখন ভিডিওটিকে সেভ করবো, জন্য এক্সপোর্ট অপশনে ক্লিক করবো এবং এক্সপোর্ট করতে হবে। ওকে, দেন এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্কের উপর ক্লিক করবো, তাহলে আমাদের ভিডিওটি ওয়াটারমার্ক ছাড়া কিন্তু সেভ হবে। জাস্ট পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে। এখন কিন্তু ভিডিওটি এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেলে দেন প্লে করে কিন্তু আপনারা পারফেক্টলি একদম ভিডিওর অরিজিনাল যেটা সেটা আপনারা ভিডিওটি দেখতে পারবেন। ওকে, তো জাস্ট এক্সপোর্ট অফ দ্য ওয়েট করতে হবে। তো ভিডিওটি এক্সপোর্ট কমপ্লিট। জাস্ট আপনি চাইলে এখান থেকে কোথাও সরাসরি শেয়ার করতে পারবেন। তো আমরা শেয়ার করতে চাই, বিভিন্ন অপশন আছে, আমাদের ফাইলে সেভ হয়ে গেছে। জাস্ট আমরা প্লে করবো। ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে। এই ধরনের ভিডিওগুলো যদি আমরা ম্যানুয়ালি এডিট করতে চাই সেটা হচ্ছে অনেকটা সময়ের ব্যাপার। ওকে, এবং পারফেক্টলি করার একটা ব্যাপার থাকে। তো আমাদের ফাইলে কিন্তু এটি ইতিমধ্যে সেভ হয়ে গেছে। আপনারা খুব সহজে এইভাবে কিন্তু একটি ভিডিও তৈরি করে নিতে পারেন, যেটা আমি যে ওয়েতে দেখাচ্ছি। আর আশা করি এটা খুবই সহজ ওয়ে। তো এই ছিল আজকে টিউটোরিয়াল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।